বন্যা পরিস্থিতির খবর জানাতে এবার সিলেট থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সৈয়দ রাসেল। রাসেল, আপনি এখন কোন এলাকায় আছেন আর সেখানকার সর্বশেষ কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন জানাবেন। জি ধন্যবাদ লাবণী। আমি এখন দাঁড়িয়ে আছি আসলে সিলেটের দক্ষিণ সুরমা উপজেলায়। দক্ষিণ সুরমা বলতে একদম আমার যদি আপনি ডান পাশে দেখেন তাহলে ওই জায়গাটা হচ্ছে এই সিলেটের সুরমা নদী এবং আরেক পাশে হচ্ছে এই সিলেটের যে এই নর্মাল যে জনপদ যেটা সেই জনপদ। আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি বস্তা দিয়ে আসলে বাঁধ দেওয়া হয়েছে। এটি আসলে একটু আগে আমরা দেখেছি সেনাবাহিনীর সদস্যরা সেই সুরমার সাথে যে এই লিঙ্ক সড়ক যেটা সেই সড়কটি আসলে বাঁধ দিয়ে পানি নিষ্কাশন এই পানি সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, অর্থাৎ মানুষকে বানবাসী মানুষকে বাঁচানোর চেষ্টা করছেন। আর আরেকটা কথা বলি, একটু সামনেই হচ্ছে একটি পানি এই বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি অফিস সাব স্টেশন আছে। তো এই সাব স্টেশনটি নষ্ট হয়ে যাওয়ার কারণে পানি উঠে যাওয়ার কারণে এসব এই দক্ষিণ সুরমার প্রায় 42,000 গ্রাহক এখন বিদ্যুৎবিহীন প্রায় গত বৃহস্পতিবার থেকে। তো সেই বিদ্যুৎ কেন্দ্রটি বাঁচানোর জন্য আসলে এই বাঁধটি নির্মাণ করা হয়েছে। আমরা একটু আগে দেখেছি সেই বাঁধ বিদ্যুৎ এই কেন্দ্রের চারপাশে বাঁধ নির্মাণ করে আসলে তারা পানি সেচে সেই বাঁধ এই বিদ্যুৎ কেন্দ্রটি আসলে এই পানি সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং বিদ্যুৎ কেন্দ্রটি সচল করার চেষ্টা করছেন। আমার সাথে একজন জনপ্রতিনিধি আছেন, আপনার কাছে আমি জানতে চাইবো আপনার এলাকায় কি ধরনের সমস্যা হচ্ছে এই বন্যার কারণে মানুষের। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নিউজ 24 কে ধন্যবাদ। আমার এলাকার জনগণের বিরাট অসুবিধা হচ্ছে। আমার এলাকায় বর্তমানে বন্যার কারণে মানুষের খাওয়া দাওয়া মানে সম্পূর্ণভাবে মানুষ খেতে পারতেছে না, এরপরে বিশুদ্ধ পানি পাচ্ছে না। এরপরে আপনি দেখতেছেন সবচেয়ে বড় জিনিস হলো যেটা বিদ্যুৎ বন্ধ হওয়ার কারণে অনেক মানুষ যেটা আপনার হলো পানি গভীর নলকূপ দিয়ে পানি উনি আমাকে জানাচ্ছিলেন যে ওনার এলাকার আসলে সমস্যার কথা তিনি আমাদেরকে জানাচ্ছিলেন। তো শুধু এখানে না, সিলেটের বেশিরভাগ নির্মাঞ্চলে আসলে এখন পর্যন্ত প্লাবিত রয়েছে। দুই একটা জায়গায় হয়তো পানি কমে গেছে কিন্তু সমস্যা কিংবা দুর্ভোগ এখন পর্যন্ত কমেনি। এই হচ্ছে সিলেট থেকে আমার কাছে সর্বশেষ ফিরোজ স্টুডিওতে আপনার কাছে লাবণী। ধন্যবাদ রাসেল আমাদের সাথে যুক্ত থাকার জন্য। দর্শক, সিলেটের বন্যা পরিস্থিতির খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা।